दीवाना ना जाने कब हो गया। তোমরা হাসতেছো কেন? তোমরা কি ভেবেছো এটা জিসিবির পাত? না, এটা তোমার দাঁত। दिल दीवाना ना जाने कब हो गया, तूने ऐसी देखा कुछ हो गया। दिल दीवाना ना जाने कब हो गया, तूने ऐसी देखा कुछ हो गया। कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया मेरी जान। আর কি উপ কি জ্যোতি, আমার স্বামী করলো আমার ক্ষতি। কি ক্ষতি করলো জানো? তার দুটো বাছুর রেখে আর আমার মাসিনে চলে গেল। তোমরা বলো, তোমরা বলো আমার কি নেই? আমার উপ যেন ফেটে পড়তেছি, তবু আমি কোথাও গেছি, কোথাও যাইনি। এটাই তো আমাদের দত্ত বাড়ির ঐতিহ্য। আমার দু ছেলে অনেক কষ্ট করে লেখাপড়া শিখেছি, একজন পুলিশ আর একজন ডাক্তার। আমাদের 150তম দুর্গাপুজো বিশাল বড় অনুষ্ঠান হয়, তাদেরকে ফোন করে ডেকেছি। তারা যদি সে পয়সা করে দেবে বলে তাহলে বড় বাপের অনুষ্ঠান করব, না হলে আমি আমার মতো পুজো করব। আমার মনে একটা আশা রয়েছে, আমার মনে একটা আশা রয়েছে, এবছর আমার বউকে পাবে, এবছর আমার বউকে পাবে। আমার মনে একটা আশা রয়েছে, আমার মনে একটা আশা রয়েছে, এবছর আমার বউকে পাবে, এবছর আমার বউ। আরে দাদা তুই থাম, তোর বৌমার সঙ্গে আমার রাত্রিবেলা আলোচনা হয়েছিল। তার আলোচনার মাধ্যমে তোর বৌমা আমাকে জানিয়েছে তোর বৌমা এবছর পুজোয় রবীন্দ্রসঙ্গীত গাইবে। ভাই তুই থাম, এবছর তোর বউকে পাবে, এবছর তোর বউ। ভাতাশ্রী দেখা যাবে কে কি কাঁপাবে। দেখা যাবে। এই ছোট বোকা, জানিস আমাদের সামনে দুর্গাপুজো, এই তোদেরকে ডেকেছি একটা আলোচনায় বসবো, তাড়াতাড়ি চলে আয়। বলো মা পদ্মাবতী, কি বা হেতু তোমার এই অদম সন্তানকে রাজি আছো? বলো মা পদ্মাবতী, বলো। মম ডাকছো, আমি যাচ্ছি। বলো যে আস্তে আয়, আস্তে আয়। ইয়ে ভাই, হ্যাঁ। তুই কি জমরা সেজেছিস? কেন ভাতাশ্রী এমন বললে কেন? তো থেকে মনে হচ্ছে তো। আমি ডাক্তার হলে কি হবে, হ্যাঁ। অভিনয়টা এত ভালোবাসি, আচ্ছা। তার জন্য একটা যাত্রা খাতার নাম লিখেছিলাম। হ্যাঁ। তাই এত ভালো অভিনয় করেছিলাম, যাত্রার মালিক আমার ঘাড় ধরে আর বার করে দিয়েছে। সেই প্রতিশোধ নেবো বলে ওখান থেকে ড্রেস আর তরোয়াল চুরি করে নিয়ে চলে এসেছি। কিন্তু ভাতাশ্রী ও ভালো। তুমি আমার কাল নিমে সেজেছো কেন? না না, আমি বানান মুখা সেজেছি। ভাল লাগছে খুব। ভালো লেগেছে তো? আহা। তো সব ভালো লাগে, কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগে। কোনটা বলো তো? তুই তো মাগের গারল। ভাতাশ্রী মুখ সামলে কথা বলবে। গারল কাহাকে বলছো? গারল না বললে ছাগল বললে আমি খুশি হতাম। যাই পর হোক, তুই যে বলেছিস শুনে সন্তুষ্ট হলাম। চন্দ্রধর, চন্দ্রধর। আমি চন্দ্রধর। হ্যাঁ, আজ থেকে তুমি চন্দ্রধর। আচ্ছা। রাত্রি হলে তো তুমি ভাবিস সনকার পাটে পো। খবরদার, ওটা পা বলিনিস, বল চরণ টিপ ছিলাম। কিন্তু আমি চরণ টিপ ছিলাম, তুই দেখলি কি করে? তুমি যখন ভাবিস সনকার চরণ টিপছিলে হ্যাঁ। তখন আমি জানলা দিয়ে দেখে দেখে আনন্দ উপভোগ করছিলাম। যাই পর হোক, তুই দেখেছিস কিন্তু কারোর দেখাইনিস। এই ছোট বোকা, এই পূজা তুই কি দিচ্ছিস বল? আমি- মম, আমি বাড়ি বড় ছেলে। হ্যাঁ বড় ছেলে, আমি আগে বলবো। বল। এই পুজো প্যান্ডেল লাই মাইক যা লাগবে সবই আদম দেবে। এই বাস্তবাড়ি পুলিশটা নিজে নিজের মাথায় মারতে ওড়া কোথাকার। এই ছোট বোকা তুই কি দিচ্ছিস বল? মাতাশ্রী, ভাতাশ্রী যদি বা হাত পাতিয়া পাতিয়া ভিক্ষা করিয়া লইয়া এসে প্যান্ডেল লাইট মাইক দিতে পারে তাহলে আমি ঠাকুর মশার বেনাশ্বাসটা দিয়ে দেবো। তাহলে পড়ে থাকছে প্রতিভা, প্রতিভাটা আমি দেবো। কিন্তু জননী আমার একটা প্রশ্ন রইয়াছে। বল। বাড়ি থেকে আসার সময় তোমার ছোট বৌমা বেহুল আমাকে জানিয়েছে আমরা প্রতি বছর বাইরে থেকে অনুষ্ঠান আমরা করি, বিশাল অনুষ্ঠান করি। অনেক টাকা খরচা হয়ে যায়। খরচা কমাবার জন্য এবছর আমরা ঘরে ঘরে অনুষ্ঠান করব। কি অনুষ্ঠান? ভাতাশ্রী, আমার বউ বেহুলা এবছর তো উদ্বোধনী সঙ্গীত গাইবে। অবজেকশন মিলট, এখানে আমার পছন্দ রয়েছে। বল বড় হোকা। তোমার বড় বৌমা বলেছে এ কি বলেছে? এবছর নৃত্য প্রদর্শনী করবে। অবজেকশন ওভাররুল। আমার বউ গানে করবে, আমার বউ নাচবে, আমার বউ গানে করবে। আমার বউ নাচবে। চন্দ্রধর, তুমি কি আমার সঙ্গে যুদ্ধ করতে চাও? চলে এসো রণক্ষেত্রে, দেখিব কার বাহুতে কত বল। চলে এসো চন্দ্রধর, চলে এসো চন্দ্রধর। এই বন্ধ কর, তোদের ঝগড়াঝাটি বন্ধ কর। তোদের বৌদির যা ছিরিভঙ্গি না, একবার যদি মঞ্চে ওঠে দর্শক এমনি পালাবে। আমি কে বলি শোন, আমি দত্তবাড়ি গিন্নিমা, আমি সিদ্ধান্ত করব উদ্বোধনী সভা কে গাইবে। ধাকে কাটি বিশাল
গেল কোথায় বলো দেনি? ইয়া বউ বউ রে কি? দরজা খুলে দেখে তোর ভাতার এসেছে, দরজা খুলে দেখে তোর ভাতার এসেছে, দরজা খুলে দেখে তোর ভাতার এসেছে। ও মা, ই আমার ভাতার এসে না জাম্বু মানে এসে। আমি জামুমান। ও মহাবেদেশে ঘট কই, তুলসী পাতা কর, গঙ্গা জলটা কই। ওইগুলো কি হবে? বাংলা জল মরে তোমার সুতো করে নেবো। আই রেডি তো, আমিও রেডি, শুরু করো। চলে এসো। ঢাকি বন্ধ করো, ঢাকি বন্ধ করো। এই বানর বাচ্চা, বন্ধ করতে পারলে কেন? এখন বিসর্জন হয় তাহলে কি? সবে ষষ্ঠী। ও মা, তাহলে এখন আমি বসছি। বসো, হাবা করি। হা করো, হা করো, হা করো। শুধু একটা গান গাইবো তাই দৌড়ে আসতেছি। আর এত প্রতিভা এরা কেউ জানে? এরা কেউ জানে না। এই আশা, উষা, লতা, হেমন্ত এসব কার কাছে গান শিখেছে গো? এসার কাছে গান শিখেছে। ঘরে আলমারি ভর্তি খাতা পড়ে আছে, শুধু আনতে পারিনি। এই দেখো, বলো। তোমার মা কি পাড়ায় চুল কারবার করতে পেরলো? না না, তাহলে সব গানের খাতা নিয়ে এসছে। তোমার মা গান করতো? হ্যাঁ, বিয়ের আগে খুব করতো। হে কি করতো গো? কেন? গান করতো। আহ, কোন জায়গায় চান্স পাইনি, হ্যাঁ। এবার তো চান্স পেয়েছে, হ্যাঁ। ওই জন্য গানের খাতা নিয়ে এসছে। আচ্ছা, না না, বেশি দেরি করবনি। আমার আগে সে কেউ যদি গিয়ে দেয়, আমারটা ঝেড়ে দি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমন। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমন, ভোরের আগমন, ভোরের আগমন। মা শীতলা এসে পক পক করতে। এই ছোট গা, তোর বউ কি বলতে কোনো বোঝা যাচ্ছে না? মাতা নাগেশ্বরী, আমার বউ বেহুলা বলছে তুমি যা গান করছো সব গান চলছে না, এবার আমার বউ বেহুলা গান করবে। এই দেখো, বলো। এই দেখো, বলবে তো। তোমার মা যেভাবে গান, তা ও সতীন, তুই কি 24 ঘন্টা চ্যানেল খুলেছি? আমার সতীন রে যেন চ্যানেল খুলেছে, আমি খবর পড়তেছি, সতীন আমার মাইক্রোফোন এইভাবে ঠেলে ধরতেছে। সরে এসো, সরে এসো। তোমার মা যেভাবে দাঁতটা বের করে গানের খাতা ধরেছে, গানের খাতা গোটা লাল পড়ে ভিজে গেছে। আচ্ছা। আর তোমার বৌমা তালপাতার সিপাই হয়ে এবারে এসে জেনারেটর হয়ে ধোঁয়া কাটবে, ব্লক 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 করে। এই সতীনরা আসতে বিনি। আরে পিপি পেপা। এই ছোট গা, তোর বউকে পেঁপে খায় বলতে নাকি? না মাতা পদ্মাবতী না, আমার বউ বেহুলা বলছে তুমি যা গান করছো সব গান শুনে দর্শকদের কানে দিয়ে রক্ত বেরোচ্ছে, আর ভাবিছি যা নাচ নাচছে দর্শকদের লেগে নাক মুখ ফেটে যাচ্ছে। এখন রাত 12টা বাজে, ইয়ং ছেলে নাচাবে, আমার বউ বেহুলা ভোজপুরি লাগাবে। না না, কথাটা ঠিক। এখনকার ছেলেমেয়েরা কেউ আর রবীন্দ্রের সঙ্গে শুনতে চাইছে না, শুধু ডিজে আওরা। বন্ধ করো, জায়গা বড় করো। আমার বেহুলা পরে গে গন্ডি কাটতে বাবা রা রা। ও মা গো, বেগে ধনু হয়ে গেছে রে, কি হলো নি রে? আরে মহাবেদ ওর মনসাপুরি ভর করছে, ধর মুখ পড়া ধর। গুগির পুরো তার কেটে দেছে। তোর কি হলো নি রে? সোজা হ। কি কি? ও বাবা, ও বাবা ইয়াপা। পুপা গুগা পক পক পকাত। ছায়া দেখা যাচ্ছে, নিচু কর। এই তো সেই তোলা অভ্যাস এখনো জানিস, গোল কালা ঝাঁটাটা কই বলতে নিতে মাথাটা কেটে গেছে। ও মহাবেদ, ওই দা গালের ভিতর পা ঢুকে দিচ্ছে না, দেখ মুখ পড়া দেখ। কে ভাই, তুই কি বোমার প্রাথমিক চিকিৎসা করলি? না ভাতাচ্ছি না, আমি তো ডাক্তার। তোমার বউ আমার বউকে ফেলে কেটে দিয়েছে না, তাই একটু চেটে ওষুধ মেরে দিলাম। ও সরি না, যাইনি, যাইনি। আই পক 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 পক। আমাকে ছেড়ে দে ভাসুর ভাতারি,
মাকে কোলে তুলে রাখিস রে ছেড়ে দে ফাগুন ভাতারি শালা চন্দ্র ধর বেউলার কোলে উঠেছে ও মাগ জননী হ্যাঁ? ও মাগ জননী তো চিড়ি খেও না এই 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 আরে আরে হাইদা চুল সামেত খেলা হাগা হবে তুই আমার মাথা চিরো হ্যাঁ তোর মাছের মুড়ার মতো চচড় করে এ, খেও ওটা তোর মাগ না মারে খোদরা কার কি বলতি মাগো আমি কত সুন্দর একটা সরল গাছ কি সুন্দর মোটা মতো একটা খেজুর গাছ কি সুন্দর খপে খপে উঠবি মুখ পড়া সেকেন্ডে না উঠে একটা কঠিন গাছ সুপারি গাছ মুখ পড়া সেকেন্ডে উঠেছে মারি কিনি আমি উঠতে চাইনি আমি কিভাবে উঠেছি আমি নিজে বুঝতে পারিনি আমি জানি তো বীজটা ভালো হলে তবে তো গাছটা ভালো হবে তা বীজটা তো পোকা ধরা গাছটা করতে ভালো হবে এই ভালো কাকি বাবা, মা কানি দেখে গেছে বাচ্চারা সব পালা এই আমার বিষটা কিসে খারাপ তোর বলতে হবে এই আমার বিষটা কিসে খারাপ তোর বলতে হবে বাবারে পুরো কার্টুন এখনই আমার পুজোটা পুরো নষ্ট করে দিচ্ছে শুক নাম সেদিকে আয়। আমি শুকনো আমছি হ্যাঁ তোর কখন চুনো মাছ দিয়ে টক করে খেয়ে নেবো তুই বুঝতে পারবি না হ্যাঁ চুলো মাছ দিয়ে খাও যত নষ্টের মূল ওই দামাতে শুকনি আজ শুভ দিনে মায়ের আগমনে গাইব উদ্বোধন গান ওরে ও বুড়ি নেকি কেন করিস চালাকি নষ্ট করলি অনুষ্ঠান আজ শুভ দিনে মায়ের আগমনে গাইব উদ্বোধন গান ওরে ও বুড়ি নেকি কেন করিস চালাকি নষ্ট করলি অনুষ্ঠান এই তুই ফড়াং ফড়াং কি বলবি? ফড়াং এই সতীন তুই কি ভাসুরের ভাতার বলে ইচ্ছা মতো খাস নাকি পাকু পাকু হ্যাঁ মাথা ধরে পাক দে রে পাক দে এই তোরা কি জন্মদিন করে মাতি ভালো কাকি ভালো কাকি তুই মাতি রে ভালো বাবা আলা খুঁড়ি মারামারি করতে না বিড়াল ডাকতে বলে জানি মাগো এটা খড়ি বলে তাই মাগো তোমরা বিচার করে বলবে আমি যদি খড়ি হই তোমাদের প্রত্যেকের পা জুতো খুলে এনে আমার মুখে কাবাট কাবাট করে মারবে আর যদি না আমি খড়ি হই তোমরা সকলে মিলে হাত তালি দেবে এই মহাবেদ্যের চাপড়া ওটা দেখ এটা খড়ি বলে তাই হাঁটো বল এটা খড়ি বলে না সমস্ত তার কাটা বলে এই আমি কারোর কথা শুনবো নি আমি কারোর কথা শুনবো নি কার কথা শুনবি? যদি শুনতে হয় আমার পরম গুরু আমার গিনির কথা শুনবো হ্যাঁ ও তো মাগের গাড়ি হলে আমি ওর কথা কোনই শুনি না আমি স্ট্যান্ডার্ড ছেড়ে আসছি এই ভাই কাকে খইনি এ তাই বাচ্চা তুই কি ছাবাল যাইছি মারতেছি কি কি হচ্ছে পো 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 পাপা ও শালা আমার গুগি বলতে পো মানে প্রণাম করায় এই খড়ি করুনি জাতি কি করছিস কর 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 আরে মান সম্মান নষ্ট করে লাভ কর কর এই মাগের বন্যায় ছাগল গড় কর মন পুষে গড় কর চন্দ্রধর বল তুমি সনকার কথা শুনে শুনে দত্তবাই দুর্গাপুজো গর্তে ঢুকিয়ে দিচ্ছ প্যান্ডেল লাইট মাইক দিয়েছি সব আর বেনে ঠাকুর মশাই দিয়েছি ফলমূল সামান্য 2 টাকার ফলমূল দি সে বাউনের পয়সা আছে কিন্তু তার কোনো ঠিক নেই রে দিদি আর এই মহাবেদ্যে তার কিনা খোঁচা দিচ্ছে খোঁচা খাচ খাচ সাবক কো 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 কাকা ও খুড়ি কে? খুড়ি গো কে? আমার ভাই বৌমার কোলে উঠেছে উঠেছে? একটু তোমার কোলে উঠি মা গো এটা কোলে ওটা বলে বলে না ও দা এটা কোলে ওটা বলে কোলে ওটা কার বলে আচ্ছা। আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি তুমি শুধু সোজা হয়ে দাও আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি এসো গল্প ছেলে মরে যাবে মরে যাবে রে, আমার ছেলেটা মরে যাবে ছেলে তো মরে যাবে বাবা বাবা গো ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল বাবা বাবা গো ছি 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 রে খুড়ি ছি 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 রে খুড়ি ছি রে ছি রে ছি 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 রে খুড়ি ছি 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 রে খুড়ি ছি রে ছি ভাতারকে কোলে নিয়ে এমন না তাই না দেখে লোকজনে ফটো ভাষা ভাতারকে কোলে নিয়ে এমন না তাই না দেখে লোকজনে ছি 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 রে খুড়ি ছি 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 রে খুড়ি ছি রে ছি রে ছি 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 রে মাগছি হ্যাঁ ছি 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 রে মাগছি ছি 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 এদিকে সরে এসো আমি গর্ত খুলেছি তোমার পুঁতে থুচ্ছি ওরা
পাপা হ্যাঁ। ইয়া পাকা হ্যাঁ। ওয়া পাকা পাকা। আর পাকা পাকা কি আরে মুখ পোড়া নিচু করে নাক দিচ্ছে রে। ও বাবা নাক দিচ্ছে ও বাবা ও বাবা ঠিক আছে। এ ভাই তোর বউকে আমাকে অপমান করলো না ইনসাল করলো রে ভাই শোনো গে তোর চুল ফেলবো নি চিবা খেয়ে নেবো জানিস কেন এই মুখ পোড়া আমার নাম সনকা তোমার নাম কি আমার নাম সফুলা ওই জন্য সব ফুল পড়ি না ও ভাই সত্যি কথা বলি শোন পাড়ায় যদি ফেরিওয়ালা আসে না ভাই হ্যাঁ। তাদের কাছে 200-300 টাকা করে চপ্পলের দাম আচ্ছা। কে কিনতে চার কে পড়তেছে বল ভাই এমনি পুলিশদের বউ একটু কিপটে হয় শোনো গে আমার বউ বেহুলা তোমাকে হালকা করে চেটে দিল ছা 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 তোর বৌদিকে চাটাচাটির মধ্যে ফেলে দিচ্ছিস তুই কি জানিস তোর বৌদি নৃত্য প্রদর্শনীর মধ্যে পারদর্শী কাছের উপরে আমি করবো যে না আরে খুঁড়ি এসে ঘেঁটে দিল শুভ কাজ। এই ছোট করে ঠিকই বলেছিস এই খড়ি যত নষ্টের মূল মাছ মাছ আমার ছোট বৌমা কি ভালো গো আমার ছোট বৌমা নক্ষী মা গো ইয়ে আমার ভাতার না কি মা আমি বুঝতে পারি না কি হয়েছে মা গো সেদিনকে আমাকে নিয়ে দীঘায় ঘুরতে গেছে মা আচ্ছা। মা গো তাহলে সিটে বসে রয়েছি মা গো হালকা হাওয়া হয়েছে হালকা মুখ পোড়া বসে রয়েছে গাঁটগুলো সবাই হাওয়া লাগে এরকম ঠক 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 করে নড়তেছে ঠকঠক করে নড়তেছে। মুখ পোড়া আমার এখানে দেখাচ্ছে বাবুরে। মুখ পোড়া দেখাচ্ছে মহাবেদ দে যেটা নড়তেছে মা সেটা গো, দেখাচ্ছে। আমার পাশে বসে থাকে বাড়িতে মাঝে মাঝে মনে মনে করি ভালো মতো করে বোতলের মতো মুড়ে আর পাড়ায় যদি কেন ফেরিয়াল আসে ওর কাছে বিক্রি করতে আর আমি তিলের খাজা খাবো প্যান্ডেল লাইট মাইক দিয়েছি সব আর বেনে শ্বাস ঠাকুর মশাই দিয়েছি ফল কাছের উপরে আমি করবো যে নাচ আরে খুঁড়ি এসে ঘেঁটে দিল শুভ কাজ কৃষ্ণ লিখে যায় ছাড় ফের দুনিয়ায় ছেলে বড় হয়ে বাকি ভুলে যায় রামকৃষ্ণ লিখে যায় ছাড় ফের দুনিয়ায় ছেলে বড় হয়ে বাকি ভুলে যায় তবে বালা বাবা তুই কি আমার চেলা করে দিবি বলে আসতেছি না আর দিদাম তুমি বলো তুমি তো ওই কাঁচের উপর নাচ দেখে আমাকে বিয়ে করে নিয়ে এলে শুধু কি কাঁচ রে ভাই আর কি কত কাটা করো সরে এসো সরে এসো এ ভাই কাকি বেটিং পার্টনার দেখ থুতু পর্যন্ত খেয়ে নেচ্ছে এটা থুতু বলিস না হ্যাঁ। বল অমৃত খেলাম মাইরি ভাই ঘরের আশেপাশে ফেলে নোংরা হবে ওই জন্য আমি ডাস্টবিনটা রেখেছি সবসময় ওখানে ফেলি আমি সব সময় খাই ও ভাই শুধু কি কাঁচ রে আর কি? কত রকমের কাঁটা রকম? ওই দেখ কুল কাঁটা বেল কাঁটা আচ্ছা। বাউলা কাঁটা বাবা। আরো কত কাঁটা এমনকি তো দাদা যে মোটা মতো গুলপির একটা বার করে রেখেছিল আমি রেখেছিলাম পরে পরে নাচতে গেলে ভাই আমার কি কষ্ট তারপরে কোনো মালুম হয় না দাঁড়ালেই নাচ হয়ে যায় কায়দা দে আমি কি বলিস না বলো। এই মঞ্চে যদি আমি নাচতে পারি এই মঞ্চ খোলো আর আমার পেছন পেছনে এক্ষুনি চলো আপা হ্যাঁ। আপা পু পা গু গা কু কা পক পক পকাত ধাবো দাও দাও এ ওর কি মুরগি বাবা হলো ও ডিম পাড়বো তো ঘর না যা শোনো গে আমার বউ বেহুলা বলছে ও যদি না এই মঞ্চে গান করতে পারে ঠাকুমশার চাংদলাকে তুলবো আর চোঙার মতো কলকাতা নিয়ে চলে যাও মা হ্যাঁ বল তোমার ছোট ছেলে যদি ঠাকুর মশাইকে নিয়ে যেতে পারে আমি প্যান্ডেল মাইক খুলে নিয়ে আমি চলে যাব চল তাহলে তোরা চলে যা তোরা যাবি না কেন চার হাত ধরে আমি এ বাড়িতে এসেছিলাম সে যখন চলে গেছে তোরা তো যাবি ফিরে যাবি শৌচানের বাচ্চা স্তব্ধ হয়ে যাক মানুষের কোলাহল শূন্য প্যান্ডেলে পড়ে থাক মাটির প্রতিমা ওরে ওর তোর কাজ খুশুর রাত আমি যতদিন বেঁচে আছি এই দত্তবাড়ির প্রতিমা ততদিন পুজো করবে এই মাটির প্রতিমা চমৎকার শিক্ষিত সমাজের অশিক্ষিত ছেলে তোমরা দু ভাই আজকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিলে কিভাবে প্রতি পাড়াতে পূজা আলাদা হয়ে যায় কিভাবে বাবা মাকে বৃদ্ধাশ্রমে তুলে দিয়ে আসতে হয় যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে ছোট থেকে বড় করে তুললো বাবার স্নেহ ভালোবাসা থেকে কোনদিন বঞ্চিত করেনি সেই মাকে তোমরা বলে চলে যেতে পারো কিন্তু আমরা দুই বোনে ওই মাকে বলে আর এই তত্ত্ববাড়িকে বলে কোনোদিন যাবো না ওরে
আজ আজ আমার নিজেকে ঘেন্না বলছে, ঘেন্না ঘেন্না ঘেন্না। তার কারণ কেন জানি, যাদেরকে যাদেরকে 10 মাস শ্বশুর গর্ভে ধরবি, শুধু তারাই আমার দুঃখ কষ্ট বেদনা তারাই বুঝতো। কিন্তু তোরা তোরা আমার গর্ভের সন্তান হয়েও তোরা আমার কষ্ট বুঝলি না। যা বেরিয়ে যা, তোরা বেরিয়ে যা। সন্তান তো ভুল করে, মায়ের তো কর্তব্য সন্তান ও সৎ পথে গেলে সৎ পথে ফিরিয়ে আনা। তোমার এই সন্তান ভুল করেছে মা, পারলে তুমি আমাদেরকে মারো, শাসন করো, কিন্তু আমাদেরকে চলে যেতে বলো না মা। তুমি আমাদেরকে চলে যেতে বলো না মা, তুমি আমাদের ক্ষমা করে দাও। ওরে ভাই, আজ থেকে আমরা শপথ নেবো এই যতবার দুর্গাপুজো সারা জীবন চালিয়ে যাবো আর মায়ের পাশে সারা জীবন থাকবো। আমার মতো এত সুখী নয় তো কারুর জীবন, দিয়া দূরে স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। বাঁধন ছিঁড়ে গেলে প্রভু, বাঁধন ছিঁড়ে গেলে আসিবে আমার বড়। আমার মতো এত সুখী নয় তো কারুর জীবন,